রবিবারের সকাল আর এখন বাজে 9:15। তা রবিবারের সকালে 9:15 বাজে, ঠিকই আছে, তাড়াতাড়ি হয়েছে বলা যেতে পারে। তো আজকে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়েকেও খাইয়ে দিয়েছি, জল টল সব চা খেয়েছি মানে জলও খাওয়া হয়ে গেছে। তো সব কমপ্লিট, আর আমার রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। হ্যাঁ বাবা, পাতুকে বকে দিয়ে এসো যাও। তো তারপর হচ্ছে মোটু বকেছে, দেখো সকালবেলা থেকে মোটু পাতলুর বহুত চেপেছে। একে মোটু বলতে হবে না, মোটু বলতে হবে না, পাতলু বলতে হবে। একদম ঠিকই, এই চেহারার সঙ্গে পাতলুটা মানাই ভালো। তো এখানে দাঁড়াও, রোদ্দুরে দাঁড়াও একটু। আর দেখো কাল থেকে এই হাফ প্যান্ট স্কার্ট পরে আছে। এটা কিন্তু স্কার্ট আবার প্যান্ট, ভেতরে প্যান্ট, স্কুলের প্যান্ট। এটা হচ্ছে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল। আমার একটা বোন আছে, মাসুতো বোন, তার শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল। স্কার্টটা এর আগেও পড়েছে, তাই এখন দেখছি বাড়িতে পড়ছে। তো যাই হোক, আজকে দুটো সুখবর আছে। 1 নম্বর সুখবর হচ্ছে আমার গাছে ফুল হয়েছে, 3টে জবা ফুল হয়েছে এই ঠান্ডার মধ্যে। মানে কুড়িগুলো ফুটছিলই না আসলে, কি বলতো, এইখানটায় গাছটা লাগানো আছে। এই যে দেখাবো আমি পরে তোমাদের, যদি যাই আমি। এই নিচে এই জায়গাটায় আছে তো, আর পূর্ব দিকে মানে সূর্যের আলোটা লাগে না এই তোমার পাঁচিলের জন্য, সেই জন্য মানে দেখাচ্ছি সেই জন্য না ফুটতে অনেক দেরি হয়ে গেছে। তো 3টে একসঙ্গে ফুটেছে। আর একটা সুখবর যেটা তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে আজকে আমাদের জানলা লাগাবে, পুটির কাজ করবে, আর পাথরের ফাইনাল ঘষাটা আজকে হবে। আমি এখনো বলতে পারবো না, সেই লোকের তো কোনো পাত্তাই নেই, আজ না কাল না করেই যাচ্ছে। তো ফাইনাল ঘষাটা হয়তো বা আজকে হবে। তো একসঙ্গে 3টে মিস্ত্রি লাগবে। আর জানলা হয়ে গেলে তো এরপর যেটা আছে তোমার, জানলা হয়ে গেলে যেটা হবে সেটা হচ্ছে, তাও আমরা বাস করতে পারবো কিন্তু জানলাটা লাগানো হয়ে গেলে। তো বলা যেতে পারে বাড়ি কমপ্লিট, কিন্তু হবে না, পুটিটা কমপ্লিট করে কালারটা করাবো। হ্যাঁ বাবা বলে, তো কালারটা করালে তারপর আমরা উপরে উঠে যেতে পারবো, তখন আর কোনো অসুবিধা হবে না। দেখো দুষ্টু সোনাটাকে নিয়ে সকাল থেকে আমি দুষ্টু করে যাচ্ছে শুধু। চলো কি রান্না করব তোমাদেরকে দেখাই। তার আগে আমি একটু তরকারিগুলো কেটে নিই, মানে তরকারি না, সবজিগুলো কেটে নিই। আমাদের গ্রামের মানুষ তো আমরা তরকারি বলতাম, সেই অভ্যেসটা আমার হয়েছে ইউটিউবে এসে। আসলে দেখো পুরো ন্যাচারাল, মানে যেটা আমার আছে সেটাই দেখাই, কিছু ঢাকাঢাকির তো ব্যাপার নেই। যেরকম আছে আমার এলোমেলো বা গোছানো, যেটুকুনি যেরকম আছে সেটাই আমি দেখাই। তো আমার ভাষাটা যেরকম সেটাই আমি তোমাদেরকে শোনাই, যে তরকারি কেউ কাটে না, তরকারি লোকে রান্না করে আর সবজি লোকে কাটে, সেটা আমি ভুলে যাই বলতে। আর আমার হাত ব্যথা হয়ে গেছে, তো আমি পরে ফিরছি তোমাদের সাথে। শীতকালটা আসলেই আমার এই চপিং বোর্ড আর এই ছুরি আমার ভীষণ কাজে লাগে, কারণ শীতের মধ্যে না আমার আর বটি পেতে নিচে বসতে ইচ্ছাই করে না। মেঝেটা কি ঠান্ডা হয় বলো তো, তো আমার এই জন্য একদমই বসতে ইচ্ছা করে না। তখনই আমি এই ছুরি আর তোমার এই চপিং বোর্ড আমি ব্যবহার করি, আর তখনই সবথেকে বেশি ব্যবহার হয়। আর হয় গরমকালে যখন তরমুজ কাটি না, তখন তরমুজ বটিতে কাটা যায় না, মানে মানে আমি কাটি না, বটি অনেক সময় নোংরা থাকে। তো তরমুজ ফলটা এমন যে কেটে তো আর ধোয়া যায় না, ধুয়ে তারপর কাটতে হয়। সেই জন্য আমি ছুরি আর চপিং বোর্ডটা সেই সময়েও সবথেকে বেশি ইউজ করি। তো আমি এখানে এসে গেছি, ফুলকপিগুলো ফটাফট কেটে নেবো। আর আজকে একটাই ফুলকপি আছে, সেই জন্য ভাবছি একটু এটার মধ্যে তোমার কাবলি ছোলা দিয়ে রান্না করব। কাল রাত্রেই আমি ভেবে রেখেছিলাম যে এইভাবেই রান্নাটা করব। তো কাবলি ছোলা রাত্রেই আমি কেটে ভিজিয়ে রেখেছিলাম। কি রান্না করব সেটা ভেবে রাখলে না রান্না করতে মানে খুব সুবিধে হয়। মানে রান্না করার থেকে কি রান্না করব এইটা ভেবে বার করাটা একটা বিশাল বড় একটা কাজ। কেউ যদি একটু বলে দেয় যে আজকে এই রান্না করো, তাহলে কাজটা অনেকটা বেশি সহজ হয়ে যায়। তো দেখো আমি এখানে কাজ শুরু করে দিয়েছি রান্নাটা, যেহেতু কাল রাত্রে ভেবে রেখেছিলাম কি রান্না করতে হবে, সেই জন্য রান্নাঘরে এসেই ফটাফট কেটে সমস্ত সব বসিয়ে দিলাম দুই পাশে। আর তাড়াতাড়ি করে যতটা সম্ভব বেরিয়ে যাব, বেরোলে একটু বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে পারি। আর তাছাড়া নিজের কাজটাও একটা থাকে, এখন নতুন কাজ হয়েছে আমার,
তো সেই কাজটাও এখন করতে হয় দুপুরবেলা। করতে হয় বলতে আমি যে বাধ্যতামূলক করি তা কিন্তু না। আমার কিন্তু বেশ ভালোই লাগে কাজটা করতে। তো যখন আমি দুপুরে ভিডিও দিতাম তখন আমার খুব কষ্ট হতো। আমি অনেকবারই বলেছি ভিডিওয়। কিন্তু এখন আর একদমই কষ্ট হয় না। আমার খুব ভালো লাগে। আমি খুব এনজয় করছি কাজটা। আর বেশ ভাল লাগছে। তো এর শেষ পরিণতিটা কী হবে, ভালো না খারাপ আমি জানি না। তো যাই হোক, একটা কাজের মধ্যে আছি আর আমার খুব ভালো লাগছে সেটা, আর কাজটাকে আমি খুব ভালোবেসে ফেলেছি। তো আমি ভাবিনি যে এত তাড়াতাড়ি কাজটাকে আমি ভালোবেসে ফেলবো। তো দেখো এখানে আমার পুচকু মানে ছুটে বেড়াচ্ছে আর একবার করে আমার কাছে আসে আর আমার সঙ্গে একটুখানি কথাবার্তা বলে আর চলে যায়। আর কাজে ব্যস্ত থাকলে না বাচ্চারা বেশ মানে একা ফিল করে ওরা, কারণ মা থাকলে একটু কথা বলার লোক থাকে। তো ছেলের যেহেতু আমার দুটো বাচ্চার মধ্যে অনেকটা ডিফারেন্স, তো দুজনের সঙ্গী তো হতেই পারে না একদম। ইতিমধ্যে হচ্ছে দেখো আমি কিন্তু এক ভাগে রান্না করে ফেলেছি। রান্না করেছি তোমার এই যে ডিমের ঝাল, আজকে ভাজা করে ডিমের ঝাল করেছি, দাঁড়াও দেখাই। এই যে ডিমের ঝাল করেছি, আর এই যে ফুলকপি আলু ভেজে রেখেছি, আর এখানে দেখো সব ধরে সব সাজানো, কেটে সব গুছিয়ে রেখেছি। আর মূলো সেই রান্নাটা করবো বলছিলাম না কতদিন, খুব ভালো লেগেছে, মূলোটা ভাপিয়ে নিয়েছি। আর এই যে তার তোমার কি বলে আলু, আর দেখো ফুলকপি দিয়ে আজকে করব কাবলি ছোলা। তো কাবলি ছোলাটাও আমি এদের সেদ্ধ করে নিয়েছি। এবার এইটা আমি এখন রান্না করব, আর এই রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। আর মূলোটা অন্য কোনো দিন শেয়ার করব। এটা তো সহজে মানে করা হয় না খুব একটা, তো ভাবছি আজকে যখন করছি তোমাদেরকে একটু দেখায় আমি কিভাবে করি। সর্ষের তেল একটু গরম করে নিয়েছি, সর্ষের তেল অল্পই দিয়েছি কারণ ভাজার সময় আমি অনেকটা সর্ষের তেল দিয়েছিলাম। তো আমার কাছে শুকনো লঙ্কা নেই তাই আমি দিচ্ছি না, তোমরা থাকলে অবশ্যই দেবে। এর মধ্যে দিলাম গোটা জিরেটা একটু লাল টাইপের হয়েছে, দিলাম পেঁয়াজ, আর দিয়ে দিলাম রসুন, একসঙ্গেই দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তোমরা এই রান্নাটা শুধু পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু করতে পারো, তোমার পাঁচফোড়ন দিয়ে, সেটাও ভালো লাগে। তো আমি আজকে পেঁয়াজ রসুন দিয়েই করব। একটু পেঁয়াজ আর রসুনটা বেশি করে ছাড়ানো হয়ে গেছিলো বলে আমি আজকে এটার মধ্যে ইউজ করে ফেলছি। আর দেখো হয়ে গেছে লাল করা, মানে লাল করে ভাজা আমার হয়ে গেছে। আর দিয়ে দেবো আদা কুচি না সরি, আদা কুড়ানো, একটু নাড়াচাড়া করে নিচ্ছি, হয়ে গেছে। এরপর আমি দেবো টমেটো। তো অনেকটা টমেটো, যতগুলো মানে দেওয়া যায় আর কি, একটু বেশি করে টমেটো দিলে বেশ ভালোই লাগে খেতে। টমেটো আর গলা পর্যন্ত আমি অপেক্ষা করবো না, এখানে আমি দিয়ে দিচ্ছি যে কাবলি ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, এইগুলো একসঙ্গে ভাজবো। এইগুলো ভাজা কাবলি ছোলার সঙ্গে টমেটোও কিন্তু একদম নরম হয়ে গলে যাবে, ওই জন্য আলাদা করে আর আমি গলাচ্ছি না। তো এই সবগুলো দিয়ে দেবো, যেগুলো দিয়েছি আমি মানে ভেজে এই সিদ্ধ করে রেখেছি সবগুলো আমি দিয়ে দেবো কড়াইতে, একটু ভালো করে ভাজবো। ভাজলে কি হবে বলো তো, মানে কাবলি ছোলার গন্ধটা না কেমন একটা গন্ধ বেরোয়, সেটা থাকবে না। কাবলি ছোলাটা আমি এখানে ঢেকে ভাজছি যাতে করে টমেটোটা গলে যায়, ওই জন্য। আর মুখ চলছে দেখো, ছোলা ভাজা থাকবে আর মুখ চলবে না তা তো হয় না, খুব ভালো লাগে খেতে। তো রান্না করছি আর ছোলা ভাজা খাচ্ছি, আর এতে কোথায় কালার দাও, দেখো হালকা কালার লাগছে হাতে। কেন যে কালার দেয় আমার মাথায় ঢোকে না, কালার ছাড়াই তো লোকে কেনে। এখন সবাই বুঝে গেছে যে কালার জিনিস খেতে নেই, দেখতে ভালো হলেই যে কিনতে দৌড়াতে হবে এমন কোনো না, আর কালার ছাড়া দেখতেও আর বেশি ভালো লাগে। দেখো তো আরেকটু ভাজা হোক। আমি না আগে এই কাবলি ছোলা বা এই ধরনের তরকা ডাল এগুলো না ভালো করে ভাজতাম না, ওই জন্য ভালো করে মানে টেস্টটা ভালো আসতো না। কিন্তু এখন আমি বেশ ভালো করে ভাজি, তো কষি ভালো করে, ওই জন্য বেশ ভালো লাগে খেতে। জানতাম না, এটা জেনেছি মায়ের কাছ থেকে যে ডাল এরকম ভাজতে হয়। ফুলকপি আর তোমার কাবলি ছোলা দুটোই আমার ছেলে, এরকম ফুলকপি কাবলি ছোলা আর দুটোই আমার ছেলে মেয়েদের ভীষণ প্রিয়। তো ওরা আজকে তো একদম হামলে পড়বে এর উপরে দুটোই। তো চলো পরের প্রসেসগুলো দেখাই কিভাবে কি করছি না করছি।
দেখলে তোমার টমাটোগুলো কিন্তু সব গলে গেছে, তার জন্য আলাদা করে আর গলানোর দরকার পড়েনি। একটু ঢেকে ঢেকে ভেজেছি, ব্যাস, বেশিক্ষণ লাগেনি কিন্তু। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা এইগুলো। তো এইগুলো ভাপিয়ে রাখলে ভালো হতো আমার, কিন্তু আমি আর ভাপিয়ে রাখিনি, মানে সেদ্ধ করে, মানে হয় না যে ভেজে সেদ্ধ করে রাখে, ওরকম করলেও ভালো হতো। তো এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আরেকটু ভালো করে ভাজবো। আর দেবো কিছু কাঁচা লঙ্কা, যেহেতু শুকনো লঙ্কা নেই তো কাঁচা লঙ্কাটা একটুখানি বেশি দেবো আমি, দিয়ে তারপর ফিরে আসছি। দেখো কাঁচা লঙ্কা, নুন, হলুদ পরিমাণ মতো আমি দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দেবো আমি তোমার জিরে আর ধনের গুঁড়ো। একটু জলে গুলিয়ে পেস্ট করেও রাখতে পারতাম, কিন্তু করলাম না। এরপর ভালো করে কষে নেব। তো দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে, আর এর মধ্যে দেবো আমি কাবলি ছোলা সেদ্ধ করা জলটা, তার সঙ্গে আরেকটু জল আমি বেশি করে দিয়েছি। জলটা একটু বেশি করে দেবো কেন বলো তো, এই যে ফুলকপিগুলো বড় বড় করে কাটা, তো এটা সেদ্ধ হতে টাইম লাগবে। তো এরপর ঢেকে রেখে সেদ্ধ করতে হবে, এবার গা মাখা মাখা করে জিনিসটা নামিয়ে নিতে হবে। আর শেষে দিতে হবে একটু ধনেপাতা, গরম মশলা, আর যদি ঘি থাকে তো কোনো কথাই নেই। তো এইগুলো দিলে এটা হবে একদম অমৃত। তো পুরো রান্নাটা করে একদম ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। মানে দুরকম রান্না হয়ে গেছে, আর আমি এখন বসিয়েছি মূলো। তো মূলোর আলুটা ভাজছি। তো তোমার কি বলবো, আর পাশে না বুঝতে পারছো কীর্তন হচ্ছে এখানে, কোথাও অসভ্যহার বা কিছু একটা হচ্ছে, কীর্তন হচ্ছে এখানে। তো সেই জন্য তোমরা কীর্তনের আওয়াজ পাবে। তো দেখো এই হচ্ছে ভাতটি, আর এই ভাত বসিয়ে দিয়েছি, এই দুটো হলেই আমার হয়ে যায়। আর তার আগে দেখো আমার মেয়ে রান্নাঘর থেকে জিনিস সব নিয়ে এসে কি করেছে, দাঁড়াও তোমাদেরকে দেখায় কি করেছে। আর ও এখন গেছে কোথায় বলো তো, ওর বাবার সঙ্গে বাইরে। কোথায় গেছে ওর বাবা আমি জানি না, ওকে নিয়ে গেল মানে নিয়ে যেতে বাধ্য হলো আর কি, যাবেই আর কি, এরকম একটা ব্যাপার। তো চলে গেল ওর বাবার সঙ্গে। আর আমি এখন ও যখন নেই আমি এই সুযোগে ঘরটা গুছিয়ে ফেলি। আর আজকে এখন স্নানও করিনি। কটা বাজে এখন অনু? ও 11টা বাজে, বেশি বাজে না তো। উরে বাবা, 11টাও বাজিনি, 11টা বাজতে 5 মিনিট বাকি, বিশাল ব্যাপার আমার। এই যে আমার চলে এসছে এরকম, একদম পড়াশুনো করে না জানো তো। মিথ্যাচার ছড়িও না। দেখো আমার এই ঘর একদম পরিষ্কার, আমার ঘর আমি পরিষ্কার করে ফেলেছি ভাই। এই দেখো একদম ঝকঝক করছে। আর এদের ঘরে এরা লেপ কাঁথা তুলতে দেয় না। এরা সব সময় মানে কি বলতো, এরকম আছে না কিছু কিছু মানুষ যে মানে এদের চাদর বা সোয়েটার দরকার হয় না, এদের শুধু রাতে দিনে সবসময় দরকার হয় কম্বল। তো ওদের হচ্ছে কম্বল, আর ওদের কম্বল আমি জীবনে ঢুকি না। ওই রাতে দিনে কম্বল গায়ে দিলে সেই কম্বল কিরকম হয়ে যায় না বলো তো, সেটা আর ঢোকা যায় বলো? মানে ওরা খাটে বসলে ওদের কম্বল দরকার হয়, সেই জন্য আমি ভাত করে রাখি আর ওরা খুলে ফেলে। তো এই জন্য ওদের ঘরটাই, ওদের কম্বলটা খাটের উপরেই আছে। আর যদিও ভাঁজ করা আছে, ওরটা ভাঁজ করা নেই, ছেলের বাবারটা ভাঁজ করা আছে। আর আমি এখন কি করব, তাহলে এখন আমি ঘর বাড়িগুলো গুছিয়েই ফেলি। এখানে রসুন, শিম, তোমার লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো সব নিয়ে এখানে খেলা করতে বসে সকাল থেকে। একটা টমেটো নষ্টও করেছে এই ক্যাপসিকাম। তো আমি এগুলো তুলে তারপর ঘর ঝাড় দিয়ে ঘরটা পরিষ্কার করব। সকাল সকাল তোমাদের যে সুখবরগুলো দিয়েছিলাম সেগুলো একটাও হচ্ছে না। মানে আজকে ভেবেছিলাম জানলাটা লাগানো কমপ্লিট হয়ে যাবে আর পাথর ঘষাটা একদম ফাইনাল হয়ে যাবে, আর রঙের মিস্ত্রি তার পুটি করা রং করা যেরকম করার করবে, কিন্তু একটা মিস্ত্রিও আসেনি। এদের কথার কোনো দাম নেই, এই বলছে আজকে হবে, অথচ দেখো কারোর পাত্তা নেই। ও রং মিস্ত্রি একবার এসেছিল, এসে কী সব গল্প কথাবার্তা বলে চলে গেছে। কথা দেওয়ার সময় এরা ভাবে না কথাটা আদৌ এরা রাখতে পারবে কি না। স্নান করে এসছি আমি। এরকম আমার মেয়ে দেখো কি করছে, ভাত খাওয়ার বদলে এখন খাচ্ছে কমলা লেবু। আমি স্নান করতে ঢুকেছি আর ও বোধহয় খিদে পেয়েছে, কমলা লেবু খাচ্ছে। তো বাবার সঙ্গে বেরিয়ে একটা ডাব খেয়ে এসছে, আর না খিদে পেয়েছিল। তাই আমি ভাবলাম যে আমি একটু স্নানটা করে আসি, তারপর আমি তোমার ওকে খাওয়াবো, তাহলে গুছিয়ে না খাওয়ানো যেতে পারে, মানে খাওয়ানো যাবে আর কি। আর আমি যেন কেন ঘুরঘুর করছি, ও চলো স্নান করে এসছি, পুজোর ফুল তুলতে যাব। তো এখন পুজোর ফুল তুলতে যাবো, আজকে রোববার, আজকে তুলসী পাতা তোলা হবে না। তো এখন
তুলবো শুধুমাত্র আমার ছেলে আমার জুতো নিয়ে চলে গেছে, তো মানে চপ্পলটা বাইরে পড়ার। তো এখন তুলবো ফুল, আর বেশ কয়েকটা ফুল ফুটেছে, বললাম না দেখাবো, সেই জন্যই তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এই দেখো আমার মেয়ের ধোয়া কাচা প্যান্ট এই জানলা থেকে পড়েছে, আর এর উপর দিয়ে গেছে বোধহয় তোমার বেজি, এই জন্য বেজির পায়ের ছাপ। এটা কাচতে হবে ভালো করে, তারপর আমার কন্যা এটা ব্যবহার করতে পারবে। এই জানলায় মেলে দিয়েছিলাম, একদম শুকিয়ে গেছে, তুলতে যাচ্ছে সে সময় পড়ে গেছে। আর এই যে আমার ফুল, দেখো কালারগুলো একবার দেখো, আমি জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কি না, কি সুন্দর। আমার বরের আবার এই কালারটা পছন্দ হয়নি, কি যে বলে আমি বুঝতে পারি না। ও না, এখান দিয়ে না সূর্যের আলোটা পড়ে জানো, মানে এইখান দিয়ে ডাইরেক্টটা আসে না সারা সকাল, মানে এটা তো পূর্ব দিক, মানে আগে তো পাঁচিলটা যখন ছিল না পুরোটাই এখানে এসে পড়তো, তো যখন ঘুরে যায় সূর্য এই দিকটা, যখন সূর্য না মাথার উপরে সূর্য এই দিকটায়, তখন এখানে পড়ছে সূর্যের আলো। আর এই যে দেখো শুরু হয়ে গেছে, এই যে এই হচ্ছে দোষ হচ্ছে তোমার ইয়ে গাছের, কি বলে নাম, জবা ফুল গাছে যে মিনি বাগ ঢুকে গেছে। মিনি বাগ যখন ঢুকেছে একদম শেষ করে দেবে, একদম কিছু একটা স্প্রে করতে হবে। এই দেখো আমার কি সব বিশাল ভাগ্য আমার, এই যে তিনটে ফুল আমি পেয়ে গেলাম, এই যে তিনটে ফুল। আর ওইখানে ছিল একটা টগর গাছ, দেখতে পাচ্ছ কি শুকনো একটা ডাল, কি সুন্দর হয়েছিল, ওই পাইপের কাজ করতে গেলে ব্যাস গেল। আর এই দেখো আমি চারিদিকে কুমড়োর বীজ ছড়িয়েছি, মিষ্টি কুমড়ো কিনে নিয়ে আসা, তখন বীজ ছড়িয়েছি। আর এইখান থেকে এই যে যখন গাছপালা হয়েছে এইগুলো খাবো ডাটা, তাই জন্য এত যত্ন করে এগুলো লালন পালন করা হচ্ছে। আর আমার কলা গাছটাও বড় হয়ে গেছে দেখেছো। তো চলো ফিরে যাই। আর এই হলো আমার শিউলি গাছ, এইখানে ঠিক এইখান থেকে শিউলি গাছটা চুরি হয়ে গিয়েছিল, আবার এখানেই পোতা হয়েছে। আশা করি আর হবে না, কারণ এখন তো গেট নেই, এখন সব যদি জানতে পারে যে এখানে গাছ আছে তো তুলে নিয়ে চলে যাবে। তো চলো ফিরে যাই। পাহাড় পর্বত ডিঙিয়ে আসার মতো অবস্থা, দেখো এগুলো কি অবস্থা। এই উপর থেকে আমার বর এই পরিষ্কার করেছে এইখানটায়, আর এই এসে পড়েছে। হ্যাঁ মা আসছি। আর দেখো আমার এই বাচ্চারা এই গাছগুলো এসে নাড়ায়, আর এই যে দেখো এই গাছগুলো নাড়ায়, বুঝেছো, এখানে এসে খেলা করতে আসে পাড়ার বাচ্চারা, লুকোচুরি টুরি খেলে, আর এরা নাড়িয়ে নাড়িয়ে এই যে কী করেছে, আমার গাছটা মেরেই ফেললো। আর একটা জিনিস দেখায়, এ দেখো এটা কি গাছ বলো তো, এটা সিঙ্গোনিয়ামের লতাটা দেখো কত দূর এসছে। এটা আমি বাইরে বার করে দিয়েছিলাম, কি ভালো লাগছে দেখতে। সন্ধ্যা আর পুজো দিয়ে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এটা আমার রেগুলারই কাজ, মানে এই কাজটা আমার রেগুলার, মানে একই রকমই থাকে। তো এসেই আমি প্রথমেই দুপুরবেলার মেজে রাখা বাসনগুলো সব তাকে রাখি, কারণ জল ঝরতে তো লাগে। তো দুপুরবেলা মেজে এখানে রাখি, আর এসেই সেগুলো তুলি। আর নিজে এসেই 2 গ্লাস, কোনো দিন 2.5 গ্লাস, যেদিন যেমন ইচ্ছে হয় সেদিন তেমন জল খাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে জলটা, আর এই সন্ধ্যাবেলায় এই জলটা একটু বেশি পরিমাণে খাই আমি। তো ওদেরকে খাবার দিয়ে, মানে মেয়েটাকে খাবার দিয়ে আমি এখানে চলে এসেছি নিজের জন্য একটু চা করার জন্য। আর আমি আর আমার ছেলে দুজন মিলেই খাবো। আর চাটা খেয়ে একটু বসেছি এনাকে পড়ার জন্য। তো উনি পড়াশুনোর বদলে এই একটা লিপস্টিক নিয়ে এসেছে দেখো আমার। তো এই লিপস্টিকটা বেশ অনেক দিন আগেই কেনা। তো আমি ভেবেছিলাম বোধহয় এটাও নষ্ট করে ফেলেছে, মানে এইরকম ক্রেয়ন বেশ কয়েকটা ছিল, সবকটাই নষ্ট করেছে। তো এটা আমি কিছুদিন আগে পেয়েছি, তো সেই জন্য আমি এটা তুলে রেখেছিলাম, সেটারও হদিশ পেয়ে গেছে, এবার সেটা নিয়ে ঠোঁটে ঘষা চলছে। আর ওখান থেকে ঘষাঘষি করে এসে এখানে তোমার বাদামের কৌটো নিয়ে বসে আছে, তো বাদাম খাবে। তো আমি বলছি এতটা খেতে নেই, খেলে পেট ব্যথা করবে, তো কে শোনে কার কথা। তো নিজের ইচ্ছা মতো খানিকটা খেলো, তা আমি আর কিছু বললাম না। আমি ভাবলাম যে খাচ্ছে খাক, কারণ কি হয় বলো তো, বাদাম তো বাচ্চাদের জন্য খুবই ভালো। তো সেই জন্য বাদাম কিশমিশ এইগুলো আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। তো সব দিন তো খায় না, তো যেদিন খেতে চাই, আজকে যেমন ইচ্ছে করছে ও কিশমিশ খাবে না বাদাম খাবে।
তো বাদাম খাচ্ছে আর আমি এখানে চলে এসেছি রান্না করার জন্য। ভাজাটা বসিয়ে দিলাম আর এটা ছোট্ট মতো দেখছো, এটা কিন্তু রুটি না। তো আমি আটা মাখছিলাম রুটির জন্য, মাহি এখন বলছে যে আমি পরোটা খাবো। তো ছোট্ট করে একটুখানি বেলে একটু মোটা করে একটুখানি ভেজে দিলাম আমি। আর এই কড়াইতে আমি ডিম ভেজেছিলাম, ওই জন্য এতটা হলুদ হলুদ লাগছে তেলটা। তো এই তেলেই আমি ওকে একটুখানি পরোটা ভেজে দিলাম। আর পরোটার সঙ্গে আমি যে মূলো আর আলুর তরকারিটা একদম মাখা মাখা করে করেছিলাম, তো সেটা আমি ওকে দিয়েছি। তো ও কিন্তু একা একা বসেই পরোটাটা খেয়ে নিল, আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো আর আমার এত ভালো লাগছিল যে ওর সত্যি সত্যিই যে খেতে ইচ্ছে করছিল, এটা থেকেই বোঝা যায় যে ওর কিন্তু সত্যি সত্যিই খেতে ইচ্ছে করছিল পরোটাটা। তো আমি ওকে দিয়ে খাবারটা আমি চলে এসেছি রাত্রের বাদবাকি রান্নাটুকু যেটুকু বাকি আছে শেষ করে দেবো। তো এখানে ক্যাপসিকাম, শিম, আলু আর তার ভাজাটা বসিয়ে খানিকটা হয়ে যাওয়ার পর আমি একটুখানি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দিলে বেশ ভালো লাগে খেতে, আমার তো তাই লাগে। তো দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, যেহেতু আমি তেলটা কম দিই। তো সেই মাছে আমার অনেকক্ষণ লাগে রান্নাটা হতে, মানে যে কোনো ভাজা বা রান্না হতে কিন্তু আমার অনেকটা সময় লেগে যায়। আর এখানে সব রুটিগুলো আমি বেলে নিয়েছি, বেলে নিয়ে আমি একটা একটা করে সেঁকি। আমি কেন না জানি না, আমি একসঙ্গে দুটো তিনটে করতে পারি না, তাহলে আমার রুটিগুলো সব পুড়ে যায়, তেতে যায় আর কি। আর এই দেখো আমার মেয়ে কিন্তু বলছিলাম না যে খেয়ে নিয়েছে সবটা, দেখো খেয়ে নিয়েছে, পুরো একা একাই খেয়েছে, কিন্তু একদম বাটি পরিষ্কার করে খেয়েছে। তো আমি ভাবছি যে মাঝে মধ্যে দেবো, যখন চাইবে তাহলে ও মানে খাওয়াটা ওর হবে, অন্তত পেটটা ভরবে, যেহেতু আটার, তাহলে সেহেতু কিন্তু বেশ পুষ্টিকর। তো ওকে ওর খাওয়াটা হয়ে গেছে আর আমার দেখো ভাজাটাও এখানে হয়ে গেছে। আর এখানে আমি দুপুরে যেটুকু ভাত ছিল একটু গরম করতে বসিয়েছি। আর রান্নাঘরটাও ছড়িয়ে ছিটিয়ে আছে, তো আমি এগুলো পরিষ্কার করে নেবো, নিয়ে আমি সবারকেই খেতে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে আমার পাশে থাকতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই।